এবার এটা দেখাই, চলো। এবার এটা কাটিংয়ের পালা। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। লতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। দেখো আমার দুই মেয়ে দেখো কি করছে, দেখো দুটোতে টেডি নিয়ে চলে এসছে ছাদে। আর ওইখানে দেখো বালিশ মেলে দিয়েছে আজকে জানা আজকে দুপুরবেলা বালিশগুলো নিয়ে এসছে। আমি এখনও আমার নেওয়া হয়নি। দেখো মানে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো, সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে, নেওয়ার টাইমই পাচ্ছি না। তার জন্য ভাবলাম এখন ছাদে আসি, জামা কাপড়গুলো তুলে নিই। তারপর আবার যাব একটু, ধরো পাশে আমাদের সরস্বতী পুজো উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে পাশের মাঠে। প্রত্যেক বছর না সরস্বতী পুজোর পরদিনই হয়, কিন্তু এবার কোভিড সিচুয়েশনের জন্য গত বছর তো হয়ইনি, আর এবছর দুদিন পরে হচ্ছে। তবে এক জায়গা হওয়ার কথা, সেখান থেকে স্পটটা চেঞ্জ হয়েছে, তার জন্য দুদিন লেটে হচ্ছে। তো সেখানে যাব আর ঘুরে টুরে তারপরে আসব। আর ওইদিকে দেখো জানা জয়ী দেখো টেডি নিয়ে খেলা করছে, আর আমি কি করছি বলো তো? এই দেখো সেই আমলকি খাচ্ছি। আমলকি কোন আমলকি বলো তো? তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েছি যে আমলকি শুকিয়ে রেখেছিলাম কি দিয়ে, লঙ্কা, তারপরে লবণ, বিট লবণ, সব ধনেপাতে বাটা দিয়ে আমলকিটা শুকিয়ে রেখেছি। এটা না অনেক দিন স্টোরেজ করে তোমরা রাখতে পারবে, তোমরাও চাইলে করতে পারো। আর আমলকি কিন্তু মানে বেশ বললেই যেমন মুখে জল এসে যায়, এমন হচ্ছে ব্যাপার। আর আমলকি খাওয়া কিন্তু খুবই ভালো, বাচ্চাদের বড়দের মুখে রুচি হয়, অ্যাসিডিটি, গ্যাস, অম্বল থেকেও অনেকটা হেল্প করে, ঠিক আছে? তো আমিও আমলকি খেতে খুবই ভালোবাসি, তার জন্য যদি নষ্ট হয়ে যায় তার জন্য এই সিস্টেমটা করে। আর দেখবে কাঁচা আমলকি না চিবিয়ে খেলে না দাঁতটা কীরকম টকটক একটা হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। কিন্তু এরকম করলে না অনেক দিন রাখতে পারবে, দাঁতটাও তেমন টক হবে না, খেতেও পারবে। তো তার জন্য তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি তো সবসময় করি, তোমরাও করো, ঠিক আছে? তো আর এখন রেডি হয়ে যাব। তারপর এসে আবার জানা কালকে ম্যাম পড়িয়ে গেছে, কালকে ম্যাম আস্তে আস্তে সন্ধ্যের সময় এসছে, 7টার সময় পড়া ছুটি হয়েছে, তার জন্য জানার রাতে পড়েনি। আজকে আবার জানার পড়ারও একটু চাপ আছে। তো যাই হোক, আর আজকে কিন্তু আছে তোমাদের সামনে একটা আনবক্সিং ভিডিও। মানে কি বলো তো, একটা পার্সেল এসছে, কী পার্সেল সেটাও তোমাদের বলবো। তবে আগামী 10ই ফেব্রুয়ারি, মানে আমার ফেব্রুয়ারি 10 তারিখ আমার বিবাহবার্ষিকী। তো সে উপলক্ষে একটা গিফট নিয়েছি, তো সেটা এখন আমি খুলিনি। তোমাদের সামনে ভেবেছি তোমাদের সামনেই খুলবো। প্যাকেটে কি আছে, কি কালার আমি এখনও জানিও না সঠিকভাবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি আছে সেটাও তোমাদের দেখাবো। বাইরে থেকে ঘুরে আসি ফ্রেশ হয়ে, তারপরে আমি সেটা নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো এখন রেডি হব, আর কোথায় যাব কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর ওই দেখো জানা যে এখনও খেলে বেড়াচ্ছে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এখন নিচে যাব, জামা কাপড়গুলো সব তুলবো। 4:30 বেশি বেজে গেছে, আর লেট করা যাবে না। তো চলো যাওয়া যাক। যেতে যেতে আজকে কথা হচ্ছে, সামনে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে, তো ওখানেই যাচ্ছি। এই আমার দুই মেয়ে আর আমি, ছোটো। তো গানের আওয়াজ পাচ্ছ, তো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তাই ভাবলাম একটু যাই, ঘুরে আসি। আসতে বাবা, ওই দেখো কি দৌড়াচ্ছে, আস্তে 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 গাড়ি আসছে। তো চলো যাচ্ছি। দেখো বন্ধুরা, মাঠে অনেক লোকজনই আছে, আবার ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। আর ওইদিকে দেখো, ওই যেখানে ফাংশান হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে অলরেডি দুপুর থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, অনেক গান বাজনা হয়ে গেছে, ডান্স হয়ে গেছে। আমরা তো আসলাম বিকেলে, তো এরপর একটু সময় বসবো, মেয়েদের নিয়ে একটু সময় থাকবো, তারপরে চলে যাবো।
দেখো বন্ধুরা, জানার জয় ফাঁকা মাঠ পেয়ে দেখো কি সুন্দর দৌড়চ্ছে, আর সব তো ছড়িয়ে ছিটিয়ে আছে এক একজন এক এক জায়গায়। আর যেহেতু দুপুর থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে, আমরা একদম লাস্ট টাইমেই এসছি বলতে পারো, তার জন্য মানে লোকজন কিছু কিছু আছে, মানে বেশিরভাগ আছে, আর হালকা কিছু চলে গেছে। তো দেখো জানার জয় তো খুব খুশি হচ্ছে, এখান থেকে আর যেতেই চাইছে না। জানা বলে বাড়ি গেলে পড়তে হবে, আমি বাড়ি যাবো না, এখানেই থাকবো। আর সামনে খুব নাচানাচি করছে সবাই। জানার জয় খুব যেতে চাইছিল ওখানে, কিন্তু ভিড়ের মধ্যে আমি আর পাঠাইনি। দেখো এখানে ওরা বসে এখন আইসক্রিম খাচ্ছে, ফুচকা খেতে চেয়েছিল, ফুচকার খেতে দেয়নি। আইসক্রিম দেখে আর ওরা মানে লোভ সামলাতে পারলো না। আইসক্রিমের পোকা দুই বোন, দেখো ছোট কোন আইসক্রিম খাচ্ছে আর জানা বাটি আইসক্রিম খাচ্ছে। দুই বোনে দেখো চেটে পুটে আইসক্রিম খাচ্ছে। আর এরপরে আমরা বাড়ি চলে যাব, তার জন্য ভাবলাম এখান থেকে খেয়ে যা, রাস্তায় যেতে যেতে খেতে হবে না। তো এখন খাওয়া দাওয়া হলেই তারপর বাড়ি যাব। তো দেখো বন্ধুরা, বাড়ি এসে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে দেখো সন্ধ্যের সময় একটু টিফিন বানাবো। কি টিফিন তৈরি করব দেখো, আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম নিয়েছি আমি, এখানে ডিম টোস্ট করব। পাউরুটিগুলোও নিয়ে নিয়েছি, ডিমের মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর এখানে সাদা তেল দিয়ে কড়াইটা গরম করতে দিয়েছি। এখন দেখো পাউরুটিটা ডিমের গোলায় চুবিয়ে আমি জাস্ট ফ্রাই করব, হয়ে যাবে আমার ডিম টোস্ট। তো এই খাবারটা খেয়ে আমার না জানো ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়, কারণ যখন আমরা স্কুলে যেতাম এই খাবারটা আমার কখনো না ছিল না, কোনো খাবার খেতে চাইতাম না যাওয়ার আগে, কিন্তু মা যখনই এটা আমাকে বানিয়ে দিত আমি খুব সুন্দর করে বসে খেয়ে নিতাম। মানে আমার বলতে পারো খুব পছন্দের খাবার একটা। তো ঘরে ব্রেড ছিল, তার জন্য বরকে বললাম তাহলে করবো, বর বলে ঠিক আছে করো। তা ভাবলাম সন্ধ্যের সময় টিফিন হয়ে যাবে। তো সন্ধ্যের সময় এসে এই খাওয়া দাওয়াটা সেরে তারপরে রান্না করতে যাব। তো তখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো ব্রেডগুলো আমার সম্পূর্ণ হয়ে গেছে, ব্রেড টোস্ট, তো মানে ডিম টোস্ট। এখন হচ্ছে রান্না করতে যাব। তো পরে চাটা খেলাম, মানে টিফিন হয়ে গেছে আমাদের, এখন যাব রান্না করতে। তো চলো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। সন্ধ্যের অনেক পরে এসেছি আমরা, সন্ধ্যের পরে এসে ফ্রেশ হয়েছি। তারপরে কি করলাম বলো তো, ওই যে টোস্ট বানিয়েছি, ডিম টোস্ট। তো আমি টোস্টটা এমন করেই বানাই, অনেকভাবে বানাই, তোমরা দেখলে কি কি দিয়ে আমি সেভাবেই খাই, আর বড় সেভাবে খেতে ভালোবাসে। তো সেটা তৈরি করলাম, করে খাওয়া দাওয়া হলো, চা খেলাম, তারপরে একটু সময় বসে রেস্ট নিলাম। তারপরে আমি এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। এই দেখো আমার কুকার বসানো হয়ে গেছে, এদিকে লাইটটা কম আসছে। এই দেখো এখানে আজকে ঘুগনি রান্না করছি। ঘুগনি রান্না করবো আজকে, তো তার জন্য কি করে খুললো, দাঁড়ো এসে বেঁধে দিচ্ছি। তারপরে আর কি রুটি করবো আর ঘুগনি করব, তার জন্য ঘুগনি ডালটা ভেজানোই ছিল, এখন কুকারে বসিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর এইদিকে দেখো আমার ছোট মেয়ে কি করছে, দেখো দেখো লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে দেখো। এখানে আজকে এই দেখো কয়টা ছোলার ডাল রেখেছি, একটু রোদে দিয়েছিলাম, যেহেতু ডাল পুরনো হয়ে গেলে যা হয় আর কি, পোকায় ধরেনি, কিন্তু তা একটু রোদে দিয়েছি যাতে ভালো থাকে। তো সেই ডাল দেখো পেয়েছে টেবিলে, দেখো খাচ্ছে। কি খাচ্ছিস? হ্যাঁ ডাল খাচ্ছিস ছোট? আরে দেখো ছোট চুল বেঁধেছে, দুই মেয়েকে চুল বেঁধে দিয়েছে বাবা, আর খায় না। আর এই দেখো জানার চুল বেঁধে দিয়েছি, জানা পড়ছে, এই দেখো আবার চুল খুলে ফেলেছে, বলছে মা চুল খুলে গেছে। কি করে খুললো বেনুনি? তুমি খোলোনি, তাহলে খুললো কি করে? ভূতে এসে খুলে দিয়েছে। ভূতে এসে তো চুল খুলে দিল, শুনলে ওর নাকি ভূতে চুল খুলে দিয়েছে। আর এই দেখো জানা পড়ছে, একদিক দিয়ে মেয়েকে পড়াচ্ছি, একদিক দিয়ে। এখন কি করবো বলো তো, রান্নার আগে তোমাদেরকে দেখিয়ে নিই সেই আমার যে মানে কি বলবো অনলাইনে অর্ডার করা হয়েছিল, সেই প্যাকেটটাও চলে এসেছে, তোমাদের বলেছি, সেটা এখন তোমাদের দেখাবো। তার আগে জানার চুলটা খুলে গেছে, চুলটা বেঁধে নিই, তারপরে আমি আসছি একদম কি কিনলাম তাই নিয়ে। তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমি নিয়ে চলে এসেছি এই সেই প্যাকেট, আমি এখনো খুলিনি। আর আরেকটা জিনিস দেখাই, এই হচ্ছে আরেকটা প্যাকেট, এর মধ্যে কি আছে দাঁড়া বাবা, ধরে না, যেখানে ভিডিও করতে আসবো মেয়েরা এসে হাজির হয়ে যাবে। দেখো প্রথমে দেখাই, আমি যেদিন সরস্বতী পুজো ছিল সেদিন যখন শপিং করতে গেছি এটাও কিনে এনেছি, তবে এটা আমি না সেদিন তোমাদের দেখাইনি, আজকে দেখাবো বলে আমি রেখে দিয়েছিলাম, সেদিন আমি বলিও নি, তো তাই ভাবলাম আজকেই একদম বলি। বাবা এরকম কর, কি করবে, দাঁড়ো এই দেখো ক্যামেরার সামনে চলে এসছে ছোট, দেখো
একটা ব্লাউজ নিয়েছি, দেখো ব্লাউজটা, এটা পিঙ্ক কালারের ব্লাউজ। পেছনে ব্যাক পোর্শনটা দেখো, ব্যাক পোর্শনে তোমার এই হুক দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এটা তোমার হাতা ভেতরে রয়েছে, হাতা লাগাবো, কারণ আমি হাতা কাটা ব্লাউজ পরি না। তো এই দেখো হাতা রয়েছে, হাতাটা জয়েন করতে হবে, তার জন্য এখনই পরতে পারবো না। তো এই দেখো ব্যাক পোর্শনটা আর সামনে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট স্টোনের কাজ রয়েছে, দেখো গলায় ছোট্ট ছোট্ট স্টোনের কাজ। আর এর মধ্যে গোল্ডেনের মতো মানে একটু একটু কীরকম কাজ করা, কিসের কাজ আমি বলতে পারবো না। দেখো ব্লাউজটা খুবই সুন্দর, গলার ডিজাইনটা বেশি সুন্দর। তো এখনই পরতে পারবো না, কারণ এটা আমার টেলারের কাছে নিতে হবে, যেহেতু হাতা লাগাতে হবে। এটা হাতা কাটা যারা পরে তারা হাতা কাটাই পরবে, আর আমি যেহেতু পরি না তার জন্য লাগাতে হবে। ওই দেখো আমার মেয়ে কী করছে, কি করছি সেটা দেখো, টেনে টেনে খোলার চেষ্টা করছে। তো এটা গেল। এবার দেখাই এর মধ্যে কি আছে। এর মধ্যে একটি শাড়ি আছে। তো শাড়িটা ফার্স্টে আমি জানতাম না, ও আমাকে পরে দেখিয়েছে যে দেখো তো শাড়িটা কেমন লাগে, মানে ফোনে। তারপর দেখে বললাম ভালোই তো লাগছে, তো ঠিক আছে। তো সেটাই অর্ডার করলো। তো চলো দেখি। আর তার আগে বলে নিই, আমার মানে এখন তো শাড়ি তেমন পরাই হয় না, প্রচুর শাড়ি রয়েছে ঘরে। পুজোর সময়ও শাড়ি পেয়েছি অনেকগুলো, কিন্তু সেগুলো এখন অবধি পরেই উঠতে পারলাম না। সেদিন যে দেখলে যে কি বলে, একটা হালকা গ্রিন কালারের যে শাড়িটা পরেছি, পাতা কালার, সেই শাড়িটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে পুজোতে। তো সেদিন ফার্স্ট আমি শাড়িটা খুলেছি। তো মানে এতদিন পরাই হয়নি, মানে কোনো মানে অকেশনেও যাওয়া হয় না, কোথাও তেমন বের হই না, তার জন্য পরা হয় না। যাই হোক, এবার এটা দেখাই চলো। এবার এটা কাটিংয়ের পালা। আর মেয়ে যে কি ডিস্টার্ব করছে বলো না, ছোট মেয়ে পেছনে গিয়ে ফেলেই দিচ্ছিল। দেখো ক্যামেরাটা বারবার সরে যাচ্ছে, বাবা এরকম করে না, ধরো না জানা, বোনও খুব বিরক্ত করছে। তো এই দেখো শাড়িটা, দেখি খুলে কিরকম এসছে। দাঁড়ো মা। এর সাথে দেখো এটা ব্লাউজ পিস, রে দেখো পুরো রেডের মধ্যে শাড়িটা। এই দেখো বাবা দাঁড়াও, শাড়িটা কিন্তু খুব সফট, বুঝলে, ভীষণ সফট শাড়িটা। আর এখানে দেখো মানে কতটা কি বুঝতে পারছো, এই দেখো এখানে যে কাজটা পুরো এমব্রয়ডারির কাজ, সুতোর কাজ। এটা কিন্তু সুতির না, এটা কিন্তু তোমার হ্যান্ডলুমও না, এটা হচ্ছে কি শাড়ি আমিও মানে নেটও না। দেখো শাড়িটা কিন্তু তাও সফট, খুব খুব ভালো পড়েছে কাপড়টা। এই দেখো পুরো শাড়িতেই এমন কাজ, দেখো পুরো শাড়িতেই ভালোই এসছে। তবে কি একটা জিনিস দেখি মা, ব্লাউজ পিসটা দাও, একটু দাও আমার কাছে দাও। একটা জিনিস, এটা যেমন ব্লু এসছে, তো ফোনে দেখা গেছে ব্ল্যাক, মানে ব্লাউজ পিসটা পুরো ব্ল্যাকের মতো লাগছিল। তো ভেবেছি মানে ব্ল্যাক কালার, কিন্তু এসে দেখি এটা ব্লু। ব্লাউজ পিসও দেখো যে কাজটা রয়েছে, দেখো এখানেও একটু কাজ রয়েছে, এটা মনে হচ্ছে হাতায় যাবে। হ্যাঁ এইটুকু কাজ তোমার হাতায় চলে যাবে, হাতের এই পোর্শনটা হয়তো কাজ হবে। তো চাইলে আমি এটার সাথে ম্যাচিং করা আমার ব্লু কালারের ব্লাউজ রয়েছে, ওটা নাও কাটাতে পারি, দেখি কি করি। তবে শাড়িটা ভালোই এসছে, খারাপ আসেনি। তো একটা কথা বলি, অনলাইন থেকে কিন্তু এটা আমার ফার্স্ট শাড়ি, আমি অনলাইন থেকে শাড়ি কিনি না। অনলাইন থেকে তোমার কুর্তি কিনি, তারপরে কি বলে ব্লাউজও কিনি না। অনলাইন থেকে কুর্তি কেনা হয়, সেদিন যেমন জ্যাকেট কিনলাম, টুকিটাকি কেনা হয়, কিন্তু বেশিরভাগ জিনিস আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসি, মল থেকে। তবে মিশো থেকে এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম, খুবই ভালো হয়েছে, খুব হালকা, বুঝলে, ক্যারি করতে ভীষণ সুবিধে হবে, ভীষণই হালকা শাড়িটি। আর এই দেখো, তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও।
এটা অ্যানিভার্সারি, সামনে আমার 10 তারিখে অ্যানিভার্সারি। তো সে উপলক্ষে হয়তো বোর্ড দিয়েছে, বোর্ড না মুখ ফুটে আবার কিছু বলে না, বুঝলে, এটাই হচ্ছে ব্যাপার। তো বলেছে নাও একটা, তার জন্য নিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ব্যাস হয়ে গেল দেখানো। আর যে ব্লাউজটা কোথায় গেল, আর ব্লাউজের সঙ্গে কোনোভাবেই ম্যাচিং করবে না, যেহেতু ব্লাউজটা হয়ে গেছে পিঙ্ক। তবে দেখি এর সঙ্গে ম্যাচিং করা ব্লাউজ আমার আছে কিনা দেখতে হবে। এর সঙ্গে আছে, কারণ এই দেখো ব্লুটা না হোক, এই যে গোল্ডেনের যে কাজটা গোল্ডেনের আছে, দেখি কোনটা ভালো লাগবে সেই ব্লাউজটাই পরবো যখন পরবো। কারণ এর মধ্যে আর 2 দিন বাকি আছে, এর মধ্যে ব্লাউজ বানানো কমপ্লিট হবে না। আর ভাবছি ব্লাউজ বানাবোও না, কারণ সেম কালারে ব্লাউজ আমার আছে, তো সেটা নিয়ে পরে নেব। তো যেদিন পরবো অবশ্যই তোমাদের দেখাবো, তোমরাও দেখবে, কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। তো চলো, দেখা হয়ে গেল। তো এবার এটা ভাজ টাজ করে আমি আসছি। আবার আমি আসলাম, দেখো আলমারিটা এখনও খোলা রয়েছে। আলমারি খুলে আমি একটু চেক করলাম, দেখলাম আমি ম্যাচিং ব্লাউজ পেয়ে গেছি। এই দেখো, দেখো সেম ম্যাচিং ব্লাউজ ব্লু, আর এই দেখো হাতায় গোল্ডেন এর কম্বিনেশন রয়েছে। আর দেখো ব্যাক পোর্শনটা আমার আরেকটা ব্লু শাড়ি আছে, ওর সঙ্গে ম্যাচিং ব্লাউজ এটা। তো এই দেখো ব্যাক পোর্শনে যাচ্ছে, দেখো ঝুমকো দুটো দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ক্যামেরায় বুঝতে পারছি না যে কতটা আসছে, দুটো ঝুমকো দেখো। তো দেখো শাড়িটা আবার দেখাচ্ছি, এই দেখো শাড়িটা, এই দেখো পুরো ম্যাচিং হয়ে গেছে ব্লাউজের সঙ্গে। এই দেখো যে কাজগুলো পুরো ম্যাচিং হয়ে গেছে। তাহলে ভাবছি আর ওটা বানাবো না, বুঝলে, যেদিন পরবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই জন্য আবার চলে আসলাম তোমাদের দেখানোর জন্য যে ম্যাচিং ব্লাউজ আমি পেয়ে গেছি। তো ঠিক আছে ফ্রেন্ড, তো চলো তারপরে আসছি আবার। 10টা বেজে গেছে, রান্নাবান্না কমপ্লিট, এখন মেয়েদের খাওয়াতে বসবো, অনেকটা লেট হয়ে গেছে। আর এইদিকে কী করবো বলো তো, দাঁড়াও মা কথা বলতে দাও। তো দেখো আমার ঘুগনি রান্নাও কমপ্লিট। তো এই দেখো আমার ঘুগনি কমপ্লিট, আর এইদিকে দেখো আমার রুটিও কমপ্লিট, এই দেখো। আর কুকারে কটা ভাত বসিয়ে দিয়েছি জানার এর জন্য, ওরা তো রুটি খাবে না, ভাত বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস আজকে এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ফ্রেশ হয়ে শোবো। আর কি বলবো বলো, তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, দাঁড়াও কথা বলতে দাও। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর আমার শাড়িটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি ভালো লাগলে শেয়ার করো, আর কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করে না, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দাও। তো আজকের মতো টাটা করছি, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।